তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি অবশ্যই তোমরা ভালো আছো। তো আজ কিন্তু তোমাদের আমি দেখাবো যে অশোক সাউন্ড, তোমরা অশোক সাউন্ড অবশ্য দেখেছিলে, আমি একটা চ্যানেলে ভিডিও অবশ্য দিয়েছিলাম। তো অশোক সাউন্ডের কিন্তু আরও একটা আজকে ভিডিও দেখাবো, যেখানে দেখাবো কিন্তু অশোক সাউন্ড স্পিকার চেক করছে আরও একবার। তো কীভাবে স্পিকার চেক করছে দিনের বেলা, তো দেখো, কারণ আগের ভিডিওতে যেটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে রাত্রিবেলা স্পিকার চেক করছিলো, এইটাতে দেখাবো এটা হচ্ছে তোমার দিনের বেলা স্পিকার চেক করেছে। কেমনভাবে বাজিয়েছে শুধুমাত্র একবার দেখো, মানে শুধু প্রেসারটা দেখো, মানে 10-এর বেস আর 9-এর মিলিয়ে তো আলাদাই বাজাচ্ছে ভাই, কারণ যে 10-এর বেসের একটা প্রেসার হয় সেটা আলাদাই। তো অশোক সাউন্ড কিন্তু দেখতেও যেমন লাগছে আর বাজাচ্ছেও সেরকম সেরা, কারণ রেজাল্ট খুব সুন্দর রয়েছে, পাবলিকও বলছে কিন্তু রেজাল্ট খুব ভালো, আমারও মনে হচ্ছে সেরকম। কিন্তু তোমাদের মতামত কমেন্টে জানাবে। তো চলো কিন্তু অশোক সাউন্ড কেমন বাজছে সবার প্রথমে দেখে নাও। लेकिन खेती वो बादशाह ही रहता है और लोग उसे मानते हैं। बादशाहों में सबसे बड़ा बादशाह वही होता है जो बेताज बादशाह हो। अशोक साउंड, अशोक साउंड, अशोक साउंड। অশোক সাউন্ডের রেজাল্ট কেমন দেখলে তোমরা কিন্তু নিচে কমেন্ট করে অবশ্যই জানাবে। চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো করে নাও, কারণ এরকম কিন্তু ইন্টারেস্টিং ভিডিও এই চ্যানেলেই শুধুমাত্র পাবে, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আর পাশে থাকা বেল আইকনটা তো প্রেস করেই দেবে, আর ভিডিওগুলো বেশি করে শেয়ার করো যাতে সবাই দেখতে পারে। তো চলো দেখা হচ্ছে এরকম আরেকটা ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, বাই।